শীতকালের হালকা হালকা বাতাসে কিন্তু মানে বুকে কফ জমে যায় ঠান্ডার কারণে। এটা হচ্ছে একটা লেদারের চেস্ট গার্ড। হ্যাঁ, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। ওহো, এই কালারটা এক পিসে আছে। এটা হচ্ছে উইন্ড ব্রেকার, এটার পেছনে রেডিয়াম দেওয়া আর এখানে একটু ডিজাইন কর। এই যে ভাই, এটা হচ্ছে আরেকটা উইন্ড ব্রেকার। এটা এগুলো সব এক্সপোর্টের মতোই, কোয়ালিটি অনেক ভালো। আর এক কালারের মধ্যে আপনারা এই যে এই কালারটা পেয়ে যাবেন। এটা বাইক রাইডিং এর ক্ষেত্রে সবচেয়ে এটা হচ্ছে জনপ্রিয় কালার। মানে এটা অনেক সেল করছি, মানে কয়েক লক্ষ পিস হবে হিসাব ছাড়া। এটা হচ্ছে ব্ল্যাক কালারের উইন্ড ব্রেকার, ওয়াটারপ্রুফ, বাতাস আটকাবে। এটার আউটলুক হচ্ছে এটা। আর এখানে আমাদের অরিজিনাল প্রোডাক্টগুলোতে একটা লোগো দেওয়া থাকবে। এটা হচ্ছে একটা হ্যান্ড গ্লাভস, এটা সৌমির। এটার প্রাইস আগে অনেক কম ছিল, এটা আপাতত প্রাইস হচ্ছে 750। এটা হচ্ছে ফিউরগানের একটা হাই কোয়ালিটির একটা লেদারের গ্লাভস। এটা হচ্ছে ফুল লেদার, এই যে ফিউরগান। এছাড়া আমাদের কাছে এমটির গ্লাভস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এমটি ব্র্যান্ড। এই যে এটা হচ্ছে একটা বিমারের নি গার্ড, এলবো গার্ডের সেট। এটা হচ্ছে ফ্লেক্সিবল। এটা হচ্ছে বিমারের আরেকটা নি গার্ডের এলবো গার্ডের সেট। আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ব্লগ থেকে। আমাদের শপ হচ্ছে বংশালে, বেস্ট কোয়ালিটি ফ্যাশন, 52 বংশাল রোড, ঢাকা 1100, পেলাওয়ালা মসজিদের অপোজিটে। সামনে যেহেতু শীতকাল, অলরেডি কিন্তু শীত চলে আসছে আমাদের মাঝে। আর সবগুলো শীতের প্রোডাক্ট দেখাবো আজকে। যাদের পাইকারি লাগবে আপনারা পাইকারি নিতে পারবেন, যাদের খুচরা লাগবে খুচরা নিতে পারবেন। শীতকালের হালকা হালকা বাতাসে কিন্তু মানে বুকে কফ জমে যায় ঠান্ডার কারণে। আপনারা এই চেস্ট গার্ডটা ব্যবহার করবেন। এটা হচ্ছে লুকস, এটা হ্যাঁ, এটা এইভাবে থাকবে, গলার মধ্যে কিন্তু ঠান্ডা লাগবে না। আর এটা ফুল সেফটি পাবেন একটা বুকের মধ্যে। এটা হচ্ছে চেস্ট গার্ড, এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। আর পিছনে বেল দেওয়া আছে, বেল দিয়ে আপনারা এইভাবে লাগাবেন। এই যে এটা বেল জাস্ট পিছন দিয়ে এইভাবে লাগাই দেবেন, তাইলে হবে। মাত্র 300 টাকা এই চেস্ট গার্ডটি আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একটা লেদারের চেস্ট গার্ড। হ্যাঁ, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। এই যে দেখেন, একদম স্মুথ। মানে দামি দামি জ্যাকেটের মধ্যে যেই রেক্সিনটা ব্যবহার করে আর্টিফিশিয়াল, এটা এখানে ব্যবহার করা হয়েছে। আর এটার এই যে এটা এইভাবে পরবেন। আর এখানে একটা রেডিয়াম দেওয়া আছে, এটা রাত্রেবেলা জ্বলবে। আর এখানে একটা পকেট দেওয়া আছে চেস্ট গার্ডের। পকেটের মধ্যে আপনি ফোনটা রাখতে পারবেন। হাইওয়েতে যখন রাইড করবেন বা সিটির মধ্যে করলো, আপনি ইজিলি ফোনটা বের করে ফোন রিসিভ করতে পারবেন। এটার প্রাইস মাত্র 600 টাকা। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। এই কালারটা এক পিসে আছে। এটা হচ্ছে উইন্ড ব্রেকার, এটাও আপনার বাতাস আটকাবে। এই ঠান্ডা বাতাসের মধ্যে আপনার এটা পড়তে পারবেন শীতকালে, এটা অনেক প্রয়োজনীয়। এটা হচ্ছে ওহো, এটা লুক দেখছেন, করা একটা কালার। এটা হচ্ছে আমাদের বিকিউএফ ব্র্যান্ডের। এটা প্রায় 30 বছর ধরে আমাদের এই কোম্পানিটা আছে। বেস্ট কোয়ালিটি ফ্যাশন, আমাদের গার্মেন্টস সেকশনের যেটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা। আর পিছনে হচ্ছে একটা রেডিয়াম দেওয়া থাকবে। রাত্রের বেলা যখন আপনি রাইড করবেন তখন এটা জ্বলবে। এগুলার কাপড় আশা করি 2-3 বছরে কিচ্ছু হবে না, কোয়ালিটি অনেক ভালো। যারা উইন্ড ব্রেকার খুঁজতেছেন আনকমন, আমাদের শপে আসতে পারেন। আর যাদের মানে অনলাইনে নেবেন, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যদি আপনি নক দেন, আপনাদের কিছু ক্যাটালগ পাঠানো। আরেকটা উইন্ড ব্রেকার পাবেন, এটা হচ্ছে এই যে এটার পেছনে রেডিয়াম দেওয়া আর এখানে একটু ডিজাইন করছে। ডিজাইনটা অনেক সুন্দর। এটার প্রাইস 600 টাকা। এরকম আপনারা এটার মধ্যে আবার ব্ল্যাক পাবেন, এই যে ব্ল্যাক নিয়ন কম্বিনেশন, এটাও 600 টাকা। অনেক সুন্দর একটা উইন্ড ব্রেকার এটা। আর এটার মধ্যে এই যে আপনারা আর্মি কালার পেয়ে যাবেন আমাদের কাছে। যাদের আর্মি কালার পছন্দ, আপনারা আর্মি কালার নিতে পারেন। এগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে কম দামিও আছে, 200-250 টাকাও আছে। এগুলো আপাতত ভিডিওতে দেখাইতেছি না। যাদের লাগবে আপনারা শপে আসলে নিতে পারবেন, সমস্যা নাই। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আর্মি কালার মধ্যে আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন। ওহো, এই কালারটা অনেক সুন্দর ইমন ভাই। জোস। এটা পরলে, আচ্ছা এটা একটু পরে দেখাই কেমন লাগবে পরার পরে। এটা হচ্ছে আর্মি কালারের উইন্ড ব্রেকার। আর এটার পিছনে একটা রেডিয়াম দেওয়া আছে রেগুলার। সবগুলোর মধ্যে রেডিয়াম দেওয়া থাকবে, হাইওয়েতে রাইড করতে সুবিধা পাবেন। আর এগুলার আউটলুক কিন্তু অনেক সুন্দর। আপনারা যখন পরবেন, যেমন আমি হাতে নিয়েছিলাম জিনিসটা, বেশ একটা সুন্দর হয়তো দেখা যায়নি, যখন পরছি অনেক ভালো লাগছে। এটার প্রাইসও 600 টাকা মাত্র। এই যে ভাই, এটা হচ্ছে আরেকটা উইন্ড ব্রেকার। এগুলো সব এক্সপোর্টের মতোই, কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইসও 600 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট নেন তাড়াতাড়ি, এগুলা সীমিত প্রোডাক্ট আছে আমাদের কাছে। আর আর্মি কালারের মধ্যে আরেকটা কালার আছে ভাই, এটা এই যে আরেকটা আছে আর্মি কালারের মধ্যে, রেড কালার আর্মি ডিজাইনের মধ্যে। এই যে এটা সব 600 টাকা। আর এক কালারের মধ্যে আপনারা এই যে এই কালারটা পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এগুলোর প্রাইস একটু কম, এগুলো হচ্ছে মাত্র 500 টাকা। 500 টাকা আপনারা ওয়াটারপ্রুফ, এটা ফুল ওয়াটার। 500 টাকার মধ্যে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে একটু অলিভ কালার।
এই কালারটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। অলিভ কালার আমার অনেকগুলো জ্যাকেট আছে। আর এই যে আপনারা নেভি ব্লু কালার পেয়ে যাবেন আমাদের কাছে এক কালার। এখানে রেডিয়াম দেওয়া থাকবে পিছনে, আর আমাদের লোগো গার্মেন্টসের। আমাদের মেইন বিজনেস কিন্তু গার্মেন্টস রিলেটেড। আমাদের বেস্ট কোয়ালিটি ফ্যাশন 30 বছর ধরে বিজনেস করে আসতেছে। মানে রেনকোট ম্যানুফ্যাকচার করে, ডাস্ট কোট, বাইক কভার, উইন্ড ব্রেকার, এগুলো আমরা মানে সারা বাংলাদেশেই ব্যবসা আছে। আর হচ্ছে আমাদের আরেকটা সেক্টর হচ্ছে বাইক অ্যাক্সেসরিজ, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। এই ব্যবসা আমাদের প্রায় 5 ইয়ার্সের উপরে হয়েছে আর কি, বাইক অ্যাক্সেসরিজের। বাইক রাইডিংয়ের ক্ষেত্রে সবচেয়ে এটা হচ্ছে জনপ্রিয় কালার, মানে এটা অনেক সেল করছি, মানে কয়েক লক্ষ পিস হবে হিসাব ছাড়া। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটার মধ্যে কম দামিও আছে, কম দামি 200 থেকে 250 টাকা। আর এটার প্রাইস হচ্ছে ওয়াটারপ্রুফ মাত্র 500 টাকা। এই যে রেডিয়াম দাও, এগুলো হচ্ছে বাতাস আটকাবে শীতকালে, এগুলো হচ্ছে বেস্ট। আপনি হালকা একটা উইন্ড ব্রেকার পরে নিলেন, আপনার ঠান্ডা লাগবে না বুকে, বা আপনি মানে একটা শরীর একটা গরম থাকবে, একটা ভাব থাকবে। হ্যাঁ, ময়লা তো আটকাবেই, ময়লার জন্য এগুলো বিশেষ করে পরে যারা ট্যুর দেয়, মানে ধরেন সালমান খান হইয়া বের হয় আর কি ট্যুরের সময়। আর যখন ট্যুর স্পটে যাওয়ার পর ওই যে আমাদের জায়েদ খান হয়ে যায় আর কি ভাই। এই যে আরেকটা ব্ল্যাক কালারটা অনেক জোস। ব্ল্যাক কালারটা একটু আমি পরে দেখাই, এক কালারগুলা পরছিলাম না। ব্ল্যাক ম্যান ইজ ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালারের লুক, মানে আপনারা দেখতেই পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের উইন্ড ব্রেকার, ওয়াটারপ্রুফ, বাতাস আটকাবে। এটার আউটলুক হচ্ছে এটা। আর এখানে আমাদের অরিজিনাল প্রোডাক্টগুলোতে একটা লোগো দেওয়া থাকবে BQF এর, যেটা আমাদের ম্যানুফ্যাকচার আমাদের গার্মেন্টসের। এটার প্রাইসও 500 টাকাগুলো পেয়ে যাবেন। এগুলো সব বাইকের আছে, ইয়ামা, সুজুকি, হুন্ডা। আমাদের বেস্ট কোয়ালিটি ফ্যাশন ফেসবুক পেজে একটা ভিডিও দেওয়া আছে, ওখানে দেখতে পারেন। আর হচ্ছে আগে প্রাইস একটু কম ছিল 650 টাকা, এখন দাম বাড়ছে। সকল প্রোডাক্টেরই চায়না থেকে সব কিছুই তো আসে, কাপড়, সুতা, চেন, মানে এই কারণে হচ্ছে চেনের কোয়ালিটি অনেক ভালো, এই কারণে হচ্ছে প্রাইসগুলো বাড়ে আর কি। আর বাংলাদেশের অবস্থা বেশি একটা ভালো না, মানে সব সেক্টরে হচ্ছে প্রাইসগুলো বাড়তেছে। আপনি যে কোনো প্রোডাক্টই কিনেন না কেন, প্রাইস এটার 800 টাকা। এটা হচ্ছে একটা হ্যান্ড গ্লাভস, এটা সৌমির। এটার প্রাইস আগে অনেক কম ছিল, এটা আপাতত প্রাইস হচ্ছে 750 টাকা। এটার মধ্যে কালার আছে, নিয়ন কালার আর অরেঞ্জ কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে এই যে এটা হচ্ছে একটা বেরুফেনের একটা গ্লাভস, এটার প্রাইসও 750 টাকা। এটা জোস একটা কোয়ালিটি। আর আরেকটা গ্লাভস পাবেন হচ্ছে, এটা হচ্ছে আলপানিস্টার একটা গ্লাভস, হেভি গ্লাভস, যারা রেগুলার হাইওয়েতে রাইড করেন আপনাদের জন্য। এগুলো কিন্তু সব গার্ড, এখানে গার্ড দেওয়া, এখানে দেওয়া, মানে সব আঙ্গুলে গার্ড দেওয়া আছে। এই যে বুড়ো আঙ্গুলের মধ্যে একটা গার্ড দেওয়া আছে। আর এই যে এখানে গ্রিপিং এর জন্য একটা লেদারের আলাদাভাবে একটা করছে ওরা, এটা হচ্ছে হ্যান্ডেল গ্রিপ, মানে অসুবিধা যেন না হয় এই জন্য। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এছাড়াও আমাদের অনেক কম দামি আছে, যেগুলো আমরা ভিডিওতে দেখাইতেছি না, 400, 500 অনেক কোয়ালিটির আছে। যারা শপে আসবেন আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে ফিউরগানের একটা হাই কোয়ালিটির একটা লেদারের গ্লাভস, এটা হচ্ছে ফুল লেদার। এই যে ফিউরগান, এটার এই যে এটার আউটলুক হচ্ছে এটা ফুল সেফটি। যাদের ফুল সেফটির গ্লাভস দরকার আপনারা এই গ্লাভসটি ব্যবহার করতে পারেন। এই যে এখানের মধ্যে গার্ড দেওয়া, মানে ফুল গার্ড দেওয়া, এই যে সামনে কার্বন করা, দেখতে অনেক জোস, মানে প্রিমিয়াম একটা রাইডার আপনি। এটার প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা। এছাড়া আমাদের কাছে এমটির গ্লাভস অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে এমটি ব্র্যান্ড। এই যে এটার কালার অ্যাভেলেবেল আছে মাত্র 450 টাকা। আর আপনারা 350 টাকার মধ্যে বাংলাদেশের জাতীয় গ্লাভস, আমার মনে হয় না এমন কোনো রাইডার নাই যে গ্লাভস পরে নাই, মানে বাইকার, মানে এই প্রো বাইকার গ্লাভ পরছেই ভাই। জিমে যাওয়ার লাগে পোলাপান পরছে দেখলাম, মানে জিম করে প্রো বাইকার গ্লাভ পরে। এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। আর আপনারা যারা জিমে যাবেন আপনারা এই গ্লাভসটা ব্যবহার করতে পারেন, আপনাদের মানে জিম করতে গ্লাভস প্রয়োজন হয়। এটা হচ্ছে একটা বিমারের নি গার্ড, এলবো গার্ডের সেট। এটা হচ্ছে ফ্লেক্সিবল, হ্যাঁ, মুভ করতে পারবেন এটা। এটার প্রাইস অনেক কম, মাত্র 1500 টাকা, 4 পিসের সেট। আর এই যে এটা হচ্ছে পায়ের, আর এইগুলো হচ্ছে হাতের। এটা হচ্ছে বিমারের আরেকটা নি গার্ডের এলবো গার্ডের সেট, এটা হচ্ছে বিমার ব্র্যান্ডের। এটা হচ্ছে 8টার সেট, প্রাইস 1450 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা রাইডিং জ্যাকেট, এটার প্রাইস হচ্ছে মাত্র 5000 টাকা। প্রাইস অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে সেফটি গার্ড এখানে পিছনে সব সাইডে সেফটি গার্ড থাকবে এটার।
এই যেগুলো হচ্ছে সবগুলো এই গার্ডগুলো আলাদা আলাদা দেওয়া আছে, আপনারা এগুলো ফিটিং করে নেবেন। আপাতত আলাদা দেওয়া। এটা হচ্ছে পিছনের হাতের কনুয়ের, এটা হচ্ছে একটা ভিমারের রাইডিং জ্যাকেট। এটা বিশেষত্ব হচ্ছে এটা আপনারা রেগুলার জ্যাকেট হিসাবে ব্যবহার করি আমরা। এটা হচ্ছে ভিমারের রাইডিং জ্যাকেট, আর এটার মধ্যে একটা এই যে বাংলাদেশি ফার্স্ট একটা হুডি দেওয়া আছে। আপনারা যারা দেশের বাইরে যাবেন, যেখানে তুষার পরে, আপনারা এই রাইডিং জ্যাকেটটা ব্যবহার করতে পারেন। এটার বিল কোয়ালিটি, কাপড়, মানে সব কিছুই বেস্ট। এই যে বিমার ব্র্যান্ড। এই রাইডিং জ্যাকেটটার প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকা। এই রাইডিং জ্যাকেটটির প্রাইস হচ্ছে মাত্র 7,000 টাকায় আপনারা নিতে পারবেন। বিল কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি জোস। এটা আশা করি 5-7 বছর 10 বছরও কাপড় কিচ্ছু হবে না। এটার পিছনে একটা হুডি দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা লাইফি ব্র্যান্ডের একটা রাইডিং জ্যাকেট। এটার মধ্যে গার্ডগুলো যে আলাদা দেওয়া আছে, সবগুলা গার্ড, হ্যাঁ, হাতের পিছনে সবগুলা গার্ডই দেওয়া আছে, আপনারা ফিটিং করে নেবেন। এটার আউটলুকটা আমরা একটু দেখাই পরে। লাইফি হচ্ছে একটা ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড, যারা হচ্ছে রেইনকোট ম্যানুফ্যাকচার করে, আর গ্লাভস বানায়, নি গার্ড বানায়, মানে অনেক কিছু তৈরি করে ওরা। এই যে এটা হচ্ছে লাইফির আউটলুক, এটা হচ্ছে পিছনের লুক। এই রাইডিং জ্যাকেটটির প্রাইস হচ্ছে মাত্র 6,000 টাকা। 6,000 টাকা আপনারা এই রাইডিং জ্যাকেটটি আমাদের থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, দেখার জন্য। না কিনলেও সাবস্ক্রাইব করে ফেলেন।